এসিতে নাম্বার ওয়ান ব্র্যান্ডের কিন্তু গ্রি ব্র্যান্ডের এসি। গ্রি এসি বাংলাদেশের এনভায়রনমেন্টে অনুযায়ী এই এসিটি তৈরি করা, যার ফলে বাংলাদেশের মানুষের কাছে শীর্ষ ব্র্যান্ড হিসাবে কিন্তু গ্রি ব্র্যান্ডের এসি। আমরা আজকে ভিউয়ারদেরকে দেখাবো বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে সবচেয়ে রিজনেবল প্রাইজে গ্রি এসি ব্র্যান্ডের এসি। আমাদের থেকে ভিউয়ার্সরা 1.5 টন ইনভার্টার এসি কিনতে পারবেন মাত্র ৬৮,০০০ টাকায়। এর সাথে কিন্তু ডেলিভারি, ইনস্টলেশন, সাথে 10 ফিট কপার পাইপ ফ্রি পাবেন। অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 1 বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি পাবেন, 1 বছর ফ্রি সার্ভিস, এবং বাংলাদেশের 64টি জেলায় কিন্তু আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। আমরা ইলেকট্রোমার্টের অফিসিয়াল ডিলার এবং দীর্ঘ সময় ধরে কিন্তু আমরা গ্রি এসি বিক্রি করতেছি খুবই সুনামের সাথে, তাই নিশ্চিন্তে 100% অথেন্টিক প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো সবচেয়ে লেটেস্ট মডেল 2024 সালের আপডেট মডেল গ্রি ব্র্যান্ডের গ্রি GS 18X POV মডেল ইনভার্টার এসি এসিটি। তো আমরা একটু আপনাদেরকে মডেল নাম্বারটি দেখাচ্ছি। এখানে GS 18X POV 32, এটা ইনভার্টার এসির, এটা ইনডোর মডেল নাম্বার। এরপরে আউটডোর মডেল নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি, GS 18X POV 32। এই এসিটা কিন্তু ইনভার্টার, এবং ইনভার্টার হওয়াতে সর্বোচ্চ আপনার 60% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হবে, এবং ওয়াইফাই ইনভার্টার হবে। ওয়াইফাই ইনভার্টার হওয়াতে কিন্তু আপনারা মোবাইল ফোন থেকে অ্যাপস এর মাধ্যমে এসিটাকে কন্ট্রোল করতে পারবেন। এবং গ্রি কিন্তু বাংলাদেশে 2023 এবং 24 সালের অর্থ বছরে সুপার অ্যাওয়ার্ড ব্র্যান্ড হয়েছে। এখানে কিন্তু গ্যারান্টির এক মনোগ্রাম দেওয়া আছে, আপনারা কম্প্রেসারের গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন যেটা 10 বছরের। এই যে এখানে কিন্তু অলরেডি দেওয়াই আছে বাংলাদেশ চয়েস, অর্থাৎ অ্যাওয়ার্ড প্রাপ্ত, সুপার অ্যাওয়ার্ড প্রাপ্ত। গ্রি এসিতে কিন্তু 100% কপার কন্ডেন্সার পাবেন, এবং গোল্ড ফিনিশ কপার কন্ডেন্সার দিয়ে এই এসিটা তৈরি করা, যার ফলে কিন্তু আপনার গ্রি এসিতে সবচেয়ে বেশি লংজিভিটি পাবেন, এবং দ্রুত সময়ে কিন্তু আপনার রুমটা ঠান্ডা হবে গ্রি এসিতে। আপনাদের রুমের সাইজ যদি 100 থেকে 200 স্কোয়ার ফিট পর্যন্ত হয়, টপ ফ্লোর না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা গ্রি ব্র্যান্ডের এসিটা আপনারা ইউজ করতে পারবেন। আপনারা চাইলে আমাদের থেকে কিন্তু আপনাদের বাসা, অফিস অথবা ফ্যাক্টরির জন্য কিন্তু গ্রি ব্র্যান্ডের এসি গুলো আমাদের থেকে নিতে পারবেন। আমাদের থেকে 1 টন কিনতে পারবেন ইনভার্টার এসি মাত্র 52,000 টাকায়। 1.5 টন তো অলরেডি বলেছি। 2 টন কিনতে পারবেন মাত্র 81,000 টাকায় ইনভার্টার এসি, এবং 2.5 টন নিতে পারবেন 1,25,000 টাকায়। 2.5 টন এসিটিও কিন্তু ইনভার্টার হবে। যারা নন ইনভার্টার এসি কিনতে চান, আমাদের থেকে কিন্তু চাইলে নন ইনভার্টার এসি কিনতে পারবেন। নন ইনভার্টার এখানে মডেলগুলো কিন্তু দেওয়া আছে। নন ইনভার্টার 1 টন নিতে পারবেন আমাদের থেকে 45,500 টাকায়, এবং 1.5 টন নিতে পারবেন 58,500 টাকায়। 2 টন নিতে পারবেন 2 টন মাত্র 72,000 টাকায়। নন ইনভার্টার এসিতে পাবেন কিন্তু আপনারা 5 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 1 বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি পাবেন, 1 বছর ফ্রি সার্ভিস পাবেন, এবং এই সার্ভিসগুলো কিন্তু বাসায় বসে হোম সার্ভিস পাবেন। সাথে কিন্তু ইনভার্টার এবং নন ইনভার্টার এসিতে দুইটাতে কিন্তু সাথে 10 ফিট কভার পাইপ একদম কোম্পানি থেকে দেওয়া আছে। অফিসিয়াল প্রোডাক্ট হওয়াতে আপনারা কিন্তু এরকম একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, দেখেন, এবং 10 বছরের কম্প্রেসারের গ্যারান্টি এবং স্পেয়ার পার্টসের গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি কিন্তু একদম সুন্দর করে এখানে লেখা আছে। আপনারা যখন প্রোডাক্টটা কিনবেন তখন এরকম একটা ওয়ারেন্টি কার্ড দেখে নেবেন, এবং এখানে কিন্তু ইলেকট্রোমার্টের ওয়ারেন্টি কার্ডের একটা অফিসিয়াল কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সার্ভিসটা পেয়ে যাবেন আপনি হটলাইন নাম্বারে ফোন দিলে। এরপরে আমরা একটু আপনাদেরকে রিমোটটা দেখাচ্ছি। খুবই চমৎকার এই রিমোটটি, চমৎকার একটা রিমোট। এখানে কিন্তু কিছু বাটন দেওয়া আছে, মুড, ফ্যান। এখানে আপনি যদি চান মুডে আপনি অপশনে যেতে পারবেন, হাই লোতে দিতে পারবেন। তারপর ফ্যান স্পিডের কিন্তু আপনি যদি লোতে রাখেন লোতে রাখতে পারবেন, হাইটে রাখতে পারবেন। এখানে কিন্তু 4A, যেহেতু এই এসিটা 4A সুইং, আপনি কিন্তু 4A সুইং এর মাধ্যমে, বাটনের মাধ্যমে ভার্টিক্যাল এবং হরিজন্টালি আপনি কিন্তু এই এসিটাকে ইউজ করতে পারবেন, যার ফলে 4A সুইং থাকাতে আপনার দ্রুত রুমটাকে ঠান্ডা করবে। আর আরো যদি আপনি বেশি ঠান্ডা চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে ওয়াইফাই, এখানে কিন্তু ট্রাবো মুটেতে প্রেস করলে দ্রুত রুমটা ঠান্ডা হয়ে যাবে। এরপরে দেখেন এখানে কিন্তু ওয়াইফাই দেওয়া আছে, অর্থাৎ ওয়াইফাই রিমোট কন্ট্রোল হবে। আপনার মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু এই এসিটাকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন খুব ইজিলি। এখানে কিছু এক্সট্রা ফিচার দেওয়া আছে, আপনারা একটু দেখে নেন। এখানে Coldplazma প্লাস প্রযুক্তি দেওয়া আছে গ্রি এসিতে। Coldplazma প্লাস প্রযুক্তিটা থাকাতে আপনি কিন্তু বেশ দ্রুত রুম ঠান্ডা হবে, এবং আপনাকে ফ্রেশ এয়ারটা দিবে, ব্যাকটেরিয়া দূর করে আপনি ঠান্ডাটা পাবেন। যারা অ্যাজমার প্রবলেম আছে, এসিতে থাকতে পারেন না, তাদের জন্য কিন্তু এই মুডটা খুবই কার্যকরী, যার ফলে কিন্তু
আপনি গ্রি এসি ইউজ করলে আপনার এই ধরনের প্রবলেম হবে না। এরপরে দেখেন এখানে ওয়াইফাই ইনভার্টার লেখা আছে, এরপরে গ্রি এখানে লেখা আছে, আপনারা দেখে নেন। ইনডোর এবং আউটডোর দুইটাই কিন্তু 100% গোল্ড ফিংস কপার কন্ডেন্সার দিয়ে তৈরি করা, এবং ঘনত্বগুলা দেখেন, ফিংস এর ঘনত্বগুলা কিন্তু অনেক বেশি, প্রায় আপনার 28টা লেয়ার দিয়ে গ্রি এসি তৈরি করা, যার ফলে কিন্তু কন্ডেন্সার সহজেই লিকেজ হবে না। এখানে আইএমএস ফিল্টার দেওয়া আছে, এই আইএমএস ফিল্টারের কারণে কিন্তু আপনার ব্যাকটেরিয়া মুক্ত আপনি ফ্রেশ এয়ারটা পাবেন। অনেকে আছে এসি কিনেন, দেখবেন 1 বছর পরে কিন্তু একটা কেমন জানি ব্যাড স্মেল আসে এসি থেকে, সেক্ষেত্রে কিন্তু গ্রি এসিতে এই ধরনের প্রবলেম হবে না। এটা আর32 গ্যাস এসি দিয়ে তৈরি করা, আর32 গ্যাস হওয়াতে কিন্তু এটা পরিবেশ বান্ধব গ্যাস পাবেন এবং সবচেয়ে বেশি বিদ্যুৎ সাশ্রয়ী হবে এই গ্রি ব্র্যান্ডের এসিতে। গ্রি এসিতে কিন্তু আপনারা পাবেন সেলফ ক্লিন অপশন, অর্থাৎ চাইলে আপনি নিজে নিজে কিন্তু সেলফ ক্লিনের মাধ্যমে আপনার এসিটাকে পরিষ্কার করতে পারবেন। এক্সপিউভি ছাড়া আমাদের থেকে আরো 2টা মডেল আমাদের থেকে ভিউয়ার্সরা নিতে পারেন। উপরে যে মডেলটা আছে 18X LMB 32, 18X FB 32, এই 3টা এসিও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে, আরো 2টা ব্র্যান্ডও কিন্তু আমাদের থেকে চাইলে নিতে পারবেন। এক্সপিউভি সুবিধা হলো, আমি আপনাকে দেখাই, যেহেতু এটা আপডেট মডেল, এটা সম্পূর্ণ কিন্তু গ্লোসি ফিনিশিং দিয়ে তৈরি করা। গ্লোসি ফিনিশিং হওয়াতে কিন্তু আপনার এসিতে কিন্তু কখনো ময়লা হবে না, এবং এখন যে রাইট নাও কালারটা আপনারা দেখতে পারতেছেন, সেম কালারটা কিন্তু আপনার থাকবে, অর্থাৎ 10 বছর পরে কিন্তু এই সেম কালারটা আপনারা পাবেন। এর আরেকটা সুবিধা হলো, উপরে কিন্তু একটা ফিল্টার দেওয়া আছে, এই ফিল্টারের কারণে কিন্তু আপনার ভিতরে কন্ডেন্সার পর্যন্ত ময়লা যাবে না। 18X পিওবিতে আপনারা দেখেন, এটা ইজিলি ভাবে আপনারা নিজেরাও কিন্তু পরিষ্কার করতে পারেন, এবং উপরে ফিল্টারটা থাকাতে ভিতরে যে কন্ডেন্সারটা আছে, একটু কাছে নিয়ে আসেন, উপরে ফিল্টারটা থাকাতে ভিতরে যে কন্ডেন্সার আছে, কন্ডেন্সার উপর পর্যন্ত কিন্তু ময়লা যাবে না, যার ফলে আপনার কন্ডেন্সারটা কিন্তু খুব সুরক্ষিত থাকবে এই আপডেট মডেল 2024 সালের এক্সপিওভিতে। এবং আপনারা নিজেরা তো চাইলে পরিষ্কার করতে পারেন, এটা তো আমি অলরেডি আপনাদেরকে বলেছি। গ্রিএসিতে কিন্তু আপনারা পাবেন আইফিল টেকনোলজি প্রযুক্তি, অর্থাৎ এখানে রিমোটে কিন্তু সেন্সর সিস্টেম আছে, আপনার রিমোটটা যেখানে রাখবেন সে কিন্তু আপনার ঠান্ডাটা এবং রুমের যে টেম্পারেচারটা নির্ণয় করে কিন্তু আপনাকে দ্রুত সময় রুমটা ঠান্ডা করবে, এবং সব দিকে কিন্তু আপনার ঠান্ডা পেয়ে যাবেন এই আইফিল টেকনোলজি থাকাতে। গ্রিএসি একমাত্র বাংলাদেশের আবহাওয়া উপযোগী করে তৈরি করা, যার ফলে আপনার গ্রিএসি কিন্তু আপনার লংজিভিটি বেশি পাবেন। তাই বাংলাদেশের মানুষের এসির কেনার আগে অবশ্যই কিন্তু গ্রি ব্র্যান্ডটাকে মানুষ চয়েস করে। গ্রিএসিতে আপনার পাবেন হলো সবচেয়ে বেশি লংজিভিটি, তাই আপনার নিশ্চিন্তে গ্রিএসি গুলো আপনারা কিনতে পারবেন, এবং আমরা কিন্তু বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে গ্রিএসি বিক্রি করে থাকি আমাদের থেকে, তাই নিশ্চিন্তে প্রোডাক্ট গুলো আপনারা কিনতে পারেন। আপনারা যদি আমাদের সরাসরি শপে এসে দেখে কিনতে চান, আমাদের শপে এসে দেখে নিতে পারেন। আমাদের শপের লোকেশনটি ধানমন্ডি, একদম ঠিক সিটি কলেজের উত্তর পাশে, মেইন রোডের সাথে মিরপুর রোড, ডক্টর রেফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মল, রোড 3, হাউস 3, শপ নাম্বার 2930। এছাড়া যদি ঘরে বসে অর্ডার করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ঘরে বসে কিন্তু অর্ডারটা করতে পারেন। আমরা 100% অফিসিয়াল প্রোডাক্টটা দিব, এবং আমরা দক্ষ টেকনিশিয়ান দিয়ে আপনার এসি গুলো বাসায় পৌঁছে এবং সেট আপ করে দিব। আরো বিস্তারিত জানার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন www.brandbazarbd.com। আপনারা যদি ঢাকার বাইরে অর্ডার করতে চান, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। ঢাকার ভিতরেও যদি চান ঘরে বসে অর্ডার করার জন্য, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।